হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু নিউজ তানভীর ব্লগ। সো ভিউয়ার্স, আমাদের আজকের ব্লগটা হচ্ছে কোথা থেকে আপনারা খুচরা এবং পাইকারি দামে টিপ টেনিস ব্যাট কিনতে পারেন। আজকে আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে আসছি, সেটা হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্সে অবস্থিত। আর আমি যে দোকানটিতে যাব, দোকানটির নাম হচ্ছে শামীম স্পোর্টস। শামীম ভাই মূলত এই ব্যাটগুলো পাকিস্তান থেকে ইনপুট করে এবং শামীম ভাইয়ের দোকানে ক্রিকেটের অ্যাক্সেসরিজের সব জিনিসপত্র পাবেন। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে সরাসরি চলে যাব শামীম ভাইয়ের কাছে। হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার নিয়ে আসছি আসলে আমাদের টেপনিজের নিউ কিছু কালেকশন আসছে। তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করছেন যে আসলে টেপনিজের কম দামের ভিতরে, তো কম দামের অনেক ব্যাট নিয়ে আসছি। তো আমাদের আসলে ঠিকানাটাই আপনাদের বলি, গুলিস্তান হল মার্কেট ও গুলিস্তান শপিং কমপ্লেক্স, দুইটার যে কোনো একটা বললেই চিনবে। শামীম স্পোর্ট, দোকান নাম্বার 1/134, দ্বিতীয় তলা। তো আজকে আমরা দেখাবো যে নতুন কি কালেকশন আছে। তো আপনার প্রথমে শুরু করেন। তো আমাদের আজকে এখানে সর্বনিম্ন যে আপনার ব্যাটটা থাকবে সেটা হলো আপনার, এটা হলো 700 মডেল, ব্লাস্ট 700 মডেলটা দেখেন। এই যেটা, এটা আপনার বিভিন্ন নামের আছে, আপনার যেমন এইচজি আছে, এটা হলো নিউ ব্যালেন্স অবশ্য। তো আপনার এটার শেপটা খুবই ভালো, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা আসলে হাফ ব্যাথ হাফ কাট। এই যে এখানে দেখতেই পাচ্ছেন, এটা হাফ ব্যাথ হাফ কাট, কিন্তু পণ্যটা অনেক ভালো আপনার। তো যারা আসলে কম টাকায় ভালো পণ্য খুঁজেন অবশ্যই এটা নেবেন। এটার প্রাইস মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা? মাত্র 600 টাকা দিচ্ছে আমাদের। জি ভাই, শামীম ভাই যেহেতু একবারে চিপ প্রাইসটাই বলেন, তো যদি আবার ব্লগে তারপর আসে, যদি একটু কি অনার করা যাবে? অবশ্যই আপনার চেষ্টা করব, কিন্তু তারপরও টেপনিস ব্যাট তো আসলে ওরকম ভাবে অনারটা খুব কম করা যায়। তারপরও আসেন, যদি কোনোটায় থাকে অপশন অবশ্যই করব। তো তারপরে যে আমরা ব্যাটটা নিয়ে আসছি আপনার, সেটা হলো আপনার এমআরএফ অবশ্য। এটা হলো আপনার ডিভিলিয়ার্স। এটা খুব আমাদের অস্ট্রেলিয়ার প্লেয়ারদের ডিভিলিয়ার্স, তার আর কি সিগনেচার। তো এটা ফুল ব্যাটে ডান্ডি, খুব ভালো মানের ব্যাট। এটা যদি আপনারা নিতে আসেন, এটার প্রাইস মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা। অবশ্যই এটার শেপও ভালো, যারা আসলে মানে শর্ট ক্রিজ খেলতে চায় তাদের জন্য খুব ভালো হবে। ভালো হবে, লং ক্রিজও খেলতে পারবো, কোনো মানা নাই অবশ্যই, কিন্তু শর্ট ক্রিজের জন্য বেশি আর কি। তো এটার ভিতরে আপনার অনেক নাম আছে আর কি, মডেল। তো বিভিন্ন ব্র্যান্ডের যে যেটা নেন, এটা ডিএসসি, এমআরএফ, এইচজি, যে যেটা যখন যেটা থাকে আমাদের হাতে অবশ্যই সেটাই পাবেন। তো এখানে আমাদের হাতে অলরেডি ডিএসসি আছে, তারপর বিএস আছে। তো আপনার যে যেটা চান অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার ভিতরে একই দাম 750 টাকা। 750 টাকা। হ্যাঁ। তো তারপরে যেটা দেখাবো, এটা হলো আপনার মানে এই যে বিএস এরই আপনার, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখতে একদম সেম মনে হয় যে এটা দুইটা আসলে সেম না, কিন্তু আসলে এটা দুই ধরনের। যেমন এটার ভিতরে খোদাই আছে, দেখতেই পাচ্ছেন। এটার ভিতরে এই সেম জিনিসটা খোদাই আছে, কিন্তু ওটার ভিতরে নাই। হ্যাঁ, এটার প্রাইস হলো মাত্র 1050 টাকা, ওটার প্রাইস 750 টাকা। 1050 আর 750 টাকা। 750। এই যে এটার ভিতরে খোদাই নাই, এটার ভিতরে খোদাই আছে কিন্তু। আচ্ছা, এই জিনিসটা তফাৎটা কি বুঝাইতেছে? হ্যাঁ, এটা দিয়ে কি আসলে মানে একটু বেশি টাকার সম্ভাবনা, এটা জিনিসটা ভালো অনেক। যারা শর্ট পিস, এটা দিয়ে সেম শেপ দুইটারই, কিন্তু দামি আর কম দামি দুইটাই আর কি। স্টক একটু বেশি হবে না? হ্যাঁ, এটার ভিতরে মেন সমস্যাটা হলো এই, যেটার ভিতরে হাফ ব্যাথ হাফ কাট। এই যে, কিন্তু তারপরও পার্টগুলো অনেক বেশি, আপনার প্রায় 6 পার্ট। আর এটা আপনার পার্ট 3 পার্ট বা 4 পার্ট, কিন্তু এটা অরিজিনাল ব্যাথের ডান্ডি। এটার প্রাইস হলো 1050 টাকা। দেখতে পাচ্ছেন? হ্যাঁ, 1050 টাকা, আর ওটা হলো 750 টাকা। জি শামীম ভাই, তারপর আমরা কি দেখব? তো তারপরে যেটা দেখাবো, এটা হলো আপনাদের খুবই পরিচিত একটা ব্যাট, সেটা হলো ঈশানেরই আপনার ম্যাসন। ঈশানের ম্যাসন, যারা গেম খেলবেন কিংবা আপনার শর্ট পিস খেলবেন তাদের জন্য খুব ভালো একটা ব্যাট। অরিজিনাল ব্যাটের ডান্ডি, সেটা আর বলা যাবে না। দেখেন আপনি, অরিজিনাল ফুল ব্যাটের ডান্ডি। তো এটা যদি আপনার নিতে আসেন, এটা প্রাইস মাত্র আপনার 1050 টাকা। মাত্র 1050 টাকা। যদি আপনাদের ব্লগ থেকে আসে অবশ্যই 1000 টাকা রাখবো, 50 টাকা ডিসকাউন্ট। জি। তারপর শামীম ভাই, তারপর কি দেখব? তারপরে আপনার যেটা দেখাবো, এটা হলো আপনার আর ভিউয়ার্স, শামীম ভাইয়ের দোকানে সব ধরনের ক্রিকেট এক্সারসাইজ জিনিস পাবেন ডিজিটাল। তো শুধুমাত্র আজকে আমরা টেপ টেনিসই দেখবো। আর শামীম ভাই, তারপর এটা হলো বিএস এর আপনার আফ্রিদি 6। হ্যাঁ, আফ্রিদি 6 দেখতেই পাচ্ছেন, আপনার মডেল নাম্বার সবকিছু দেওয়া। এটারও শেপটা খুবই সুন্দর, ব্যাট অনেক হালকা ব্যাট। আসলে হালকা ব্যাট টেপনির জন্য খুবই বেস্ট। আরেকটা বিষয়, আপনার অনেকে আছে যে আপনার এটা টেপনিস ব্যাট চিনতে আপনাদের খুবই সমস্যা হয়, যে আসলে একটা ব্যাট কিভাবে এটা নিলে আসলে ভালো হবে, যেটা দিয়ে আসলে স্ট্রোক ভালো হবে কিংবা খেলে খুব কমফোর্টেবল হবে। তো তাদের জন্য বলি, আসলে অনেকে ব্যাটটা এইভাবে ধরে মাপে, এইভাবে ধরার কোনো মানে নেই। আপনার ব্যাটটা শুরুতে আপনার ধরে যদি আপনি এইভাবে করেন, যেভাবে আপনার খেলবেন মূলত, যে বলটা রিসিভ করবেন, ওইভাবে 2-3 বার দেখলে দেখা যায় ব্যাটের ওয়েটটা আপনি বুঝতে পারলেন। তো ব্যাটের ওয়েটটা বুঝতে পারলে আপনার ব্যাট অবশ্যই ভালো হবে। এটার প্রাইস বলেন কত? এটার প্রাইস মাত্র আপনার 1400 টাকা। 1400 টাকা। আফ্রিদি 6 মাত্র 1400 টাকা। জি, এটাও ফুল ব্যাটের ডান্ডি। হ্যাঁ। আচ্ছা শামীম ভাই, তারপর আমরা কি দেখব? তো তারপরে যেটা দেখাবো, এটা হলো আপনার এইচএস এরই
এটা খুব কমন জিনিস, এইচএস আসলে সবাই চিনি আমরা, এইচএস সুপার আর কি, সুপার স্ট্রোক। এটা খুব ভালো মানের একটা ব্যাট। এটার মেইন মডেল হলো 55mm আর কি, 55mm আর কি। তো এটা খুব ভালো ব্যাট, এটা অরিজিনাল। এটা যারা গেম খেলতে চান কিংবা শর্ট পিচ দুটোই খেলতে পারবেন। আচ্ছা, এটা প্রাইস পড়বে কত? এটার প্রাইস মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকা। হ্যাঁ, এটা খুব ভালো আপনার। আচ্ছা, আমার ব্লগে আসলে 1100 টাকা রাখা যাবে? হ্যাঁ, অবশ্যই আপনার চেষ্টা করব। আসলে সব ব্যাটের উপরে কি টেপ নিস তো খুব সীমিত দিতে হয়, কারণ আপনার বেশি দিলে আপনারাই দেখা যায় আসবেন না, হয়তো যেখানে রেট বেশি। আসেন, অবশ্যই দেখবো বাকিটা। এটা হলো এইচএস কিং আপনার। জি, এইচএস কিং দেখতেই পাচ্ছেন, এটাও খোদাই করা এইচএস লেখা আছে। এটার ভিতরে দুইটা, একটা হলো রাউন্ড মেকার, একটা হলো এইচএস কিং। দুটো একই আসলে প্রাইস, দুইটা 1300 টাকা, এটাও 1300 টাকা দাম অবশ্য। তো আমরা এইচএস কিং দেখালাম, এটা খুব ভালো গেমের জন্য আর কি, পারফেক্ট। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত? এটার প্রাইস মাত্র 1300 টাকা। 1300 টাকা। আচ্ছা, তারপর কি দেখবো? তারপরে যেটা দেখবো এটা হলো আপনার ঈশানের, আপনার এটা তো ঈশান আসলে সবাই চিনেন। এটা হলো 39, অবশ্যই অনেকেই খেলেন, যারা খেলেন অবশ্যই ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে এটা অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। আর এটা খুব ভালো মানের ব্যাট, আশা করি সবারই ভালো হবে। তো এটা যদি একটু হালকা দেখে আপনি নিতে পারেন অনেক ভালো হবে। এটার আপনার এখানে টু গার্ড লাগানো আছে, মানে ছাপরিং যেটা, কিন্তু এটা 2 দিন থাকবে মূলত। 2 দিন থাকবে? হ্যাঁ, 2 দিন পরে এটা অটোমেটিকই আপনার থাকবে না, ঠিক আছে? তো সাপোর্টিং দেখে এই যে সবাই ব্যাটের উপর যে গ্রিপগুলো লাগায়, এগুলো কি আপনারা লাগাই দেন? মানে এটা যে গ্রিপ আছে না, এই সুতো দিয়ে গ্রিপটা, ওই যে বাধাই করা যেটা, ওটা আমাদের 100 টাকা চার্জ। 100 টাকা। হ্যাঁ, 3টে বান 100 টাকা অরিজিনাল স্টিং দিয়া। আচ্ছা আচ্ছা। তো ঈশান আপনার X39 যদি নিতে আসেন, এটার প্রাইস মাত্র 1350 টাকা। মাত্র 1350 টাকা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারপর আমরা কি দেখব? তারপর দেখবো এইচএস এর আমাদের নিউ ভার্সন আসছে, এটা আর কি এইচএস এর, আপনারা খুব ভালো দেখতেই পাচ্ছেন, এইচএস 9000। এটা যদি কেউ নিতে আসেন, এটা খুব ভালো মানের ব্যাট। এটা গেম শর্ট পিচ দুইটাই খেলতে পারবেন, অরিজিনাল ব্যাটের ডান্ডি। বাট এটা দিয়ে আপনার খুব ভালো হবে, আপনার অল্প টাকা ভালো পণ্য থাকলে এটা একটা তার ভিতরে। তো এটা যদি নেন আপনারা, এটা 1050 টাকা রাখবো। 1050 টাকা রাখা জি, 1050 টাকা। তো তারপরে আমরা দেখাবো আপনার এইচএস এর যেটা দেখেছি কিং, এটা হলো আপনার রাউন্ড মেকার। হ্যাঁ, দুইটা শেপই একই শেপ, খোদাই করা সবকিছু। এটার প্রাইসও 1300 টাকায়। 1300 টাকা যাবে জি। আচ্ছা, তো তারপরে আপনার ইনডোর, আসলে এই ইনডোর ব্যাটটার ভিতরে এমনই কিছু আছে যেটা আপনাদের বলি, যারা 5 স্টার 3 স্টার মারুতি কিংবা হোম বল খেলতে চান, যে আসলে 2টা টেপ মারে বা কিংবা 3 টেপ মারার পরে যে অনেকে খেলতে চান যে ব্যাট আসলে ফাটবো নাকি, এটা কোনো ভয় নাই আপনাদের, কোনো সমস্যা নেই। এটার মডেল নাম্বারটা হলো এই যে আপনার ইনডোরের SF স্পোর্টস। তো আপনার এটা হলো ইনপুটারের নাম অবশ্যই, এটা অরিজিনাল ফুল ব্যাটের ডান্ডি। কিন্তু যারা আপনার 5 স্টার কিংবা মারুতি খেলতে চান, অবশ্যই এই ব্যাটটা নেবেন, খুব ভালো হবে। এটার প্রাইস আপনার মাত্র রাখবো 1250 টাকা। মাত্র 1250 টাকা রাখা যাবে। হ্যাঁ। আচ্ছা শামীম ভাই, তারপরে যেটা দেখাবো আপনার, সেটা হলো আমাদের খুব স্পেশালিটি আপনার ব্যাট, যেবারে সব থেকে টপ সেল বলতে পারেন এটা আপনার আমাদের 99, যেটার প্রাইস ছিল আগে প্রায় 1900 টাকার মতো, কিন্তু আমাদের এখন অনেক প্রাইস কমছে। এটার প্রাইস মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকা। 1450 টাকা। এটা খুবই ভালো মানের ব্যাট। আসলে এটা নেওয়ার পর কারো এখনো যে আপনার ভালো হয় না, এই কথাটা আমাদের কানে এখনো আসে নাই। যদি কারো হয় অবশ্যই জানাবেন, কিন্তু এটা খুবই ভালো মাল, আপনি এটা নিতে পারেন। আর এটার প্রাইস মাত্র 1450 টাকা। এটা ফুল ব্যাটের ডান্ডি। যখন একটু নিবেন, একটু হালকা দেখে নেবেন, কিংবা আপনার শেপ যেভাবে আপনি খেলেন ওইভাবে শেপটা একটু দেখে নেবেন, তাহলে আশা করি আপনার ভালো হবে এটা। জি, এটার প্রাইস কত বলেন ভাই? এটা মাত্র 1450 টাকা। আচ্ছা, তারপর শামীম ভাই কি দেখবো? এরপর দেখাবো আপনার, আমরা তো এইচএস এর। আচ্ছা শামীম ভাই, এই ব্যাটগুলো কোথা থেকে ইনপুট হয়? এটা ইনপুট হলো পাকিস্তান থেকে আমাদের। এখানে যে সম্পূর্ণ যে আমাদের ব্যাট, আমাদের কাছে আসলে লোকালি কোনো ব্যাট নাই যে আসলে 150 250। আমাদের সর্বনিম্ন পণ্য আপনাদের দেখাইছি যে 600 টাকা আপনার, 600 টাকা ওটা। তো আপনার আচ্ছা, এই যে টেপটেনিস সর্বোচ্চ তো সর্বনিম্ন হচ্ছে 600 টাকা, আর হাই কত আছে? পাকিস্তানি সর্বনিম্ন হয় 400 টাকা, কিন্তু আমাদের কাছে ওটা মূলত চলে না আর কি। আচ্ছা, নাই বা চলেও না, ওটা নেও না কেউ। আর মানে উপরে কত আছে? উপরে আমাদের আছে আপনার 2150 পর্যন্ত আমাদের হাতে আছে অলরেডি টেপটেনিসের। ওটা দেখাবো অবশ্য। তো আপনার এটা হলো সুলতান, দেখতে পাচ্ছেন সুলতানের নিউ ভার্সন ভিশন 8000। এটা যদি কেউ নিতে আসেন, এটা প্রাইস মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা। 1000 টাকা। খুব ভালো ব্যাট কিন্তু আপনার, আসলে যারা মানে শর্ট পিচ লং পিচ কিংবা 1000 টাকার ভিতর সবথেকে বেস্ট এগুলো আপনার। বেস্ট হবে অনেক। হ্যাঁ, ফুল ব্যাটের ডান্ডি, একদম অরিজিনাল ব্যাটের ডান্ডি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি ব্যাটের ডান্ডি। আচ্ছা শামীম ভাই, তারপরে যেটা দেখাবো, এটা হলো সুলতানেরই আরেকটা নিউ ভার্সন আসছে, রাউন্ড মেকার। সুলতানেরই আপনার রাউন্ড মেকার ভার্সন আর কি, দেখতেই পাচ্ছেন। তো এটা যদি নিতে আসেন, এটার প্রাইস রাখবো মাত্র 1350 টাকা। এটাও আপনার সাপোর্টিং লাগানো আছে, অরিজিনাল ব্যাটের ডান্ডি, খুব ভালো, আপনার গেমের জন্য পারফেক্ট হবে বেশি আপনার এটা। তো তারপরে আমরা যেটা দেখাবো, কত বলেন? ওটা মাত্র 1350 টাকা। 83 ঈশানের
খুবই আকর্ষণীয় একটা ব্যাট 83 কিংবা ম্যাচ 3 একই দাম, আমাদের কাছে দুটোই আছে অ্যাভেলেবেল। তো 83 আমরা দেখালাম, এটার ভিতরে দেখেন আপনার মানে গোলা গোলা যে সিস্টেমটা আপনার ফুটা ফুটা অনেকে বলে, তো খুবই মডেলটা খুব ভালো, অবশ্যই ব্যাটও ভালো, অরিজিনাল ফুল ব্যাতে ডান্ডি। যারা গেম খেলেন অবশ্যই এই ব্যাটটা নেবেন। এটার প্রাইস মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। অরিজিনাল ইশান খোদাই করা লেখা আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ইশান খোদাই করা লেখা আছে। এটা 1250 টাকা আপনারা নিতে পারেন। তারপর সামনে কোনটা দেখবো? তারপরে যেটা দেখাবো আসলে আমাদের সব থেকে টপ লেভেলের যে ব্যাট আপনার বর্তমানে হাতে আছে আমাদের, সেটা শুধু টপ এমনিতে না, আপনার এখানে লেখাই আছে টপ 10, এইচএস টপ 10। টপ 10 আসলে ওই যে অনেকে ফাইবার ব্যাটটা খুঁজেন, যারা ফাইবার ব্যাট খুঁজেন তারা এই ব্যাটটা নেবেন, কারণ এটা ফাইবারের মতন স্ট্রোক। এটাও কি ব্যাটের ডান্ডি? হ্যাঁ, এটা তো অরিজিনাল ব্যাতে ডান্ডি, আর কি বলবো সেটা, এটা আপনারা সবাই জানেন। এটা সব থেকে গুরুত্বপূর্ণ এই জিনিসটা আপনার ভরাট। অন্যান্য ব্যাটে কিন্তু দেখবেন আপনার এই যে জিনিসটা আপনার একটু মানে খালি সাইডটা আপনার সেটা ভরাট সম্পূর্ণ। এটা ভরাট, এটা তো হ্যাঁ, এটা খুবই আপনার ভালো মানের একটা ব্যাট। অবশ্যই এটা যদি আপনারা নেন মাত্র 2100 টাকা রাখবো। এমনিতে আমাদের প্রাইস হলো 2150 টাকা, কিন্তু 2100 টাকা রাখবো। এটা খুব ভালো মানের ব্যাট। তো আপনার আরেকটা ব্যাট আসছে আমাদের নতুন, জি আপনার ঈশানেরই আপনার নিউ ভার্সন। এটা আপনার অনেক আমার সেদিনকার এক ভাই, কালারটাও তো অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে আপনার ডিজাইনগুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর করছে। আর এই ব্যাটটা সবথেকে গুরুত্বপূর্ণ, এই যারা 6 ফিট কিংবা 5 ফিট 10 ইঞ্চি লম্বা বেশিরভাগ তারা ইউজ করতে পারবো, কারণ এটা সাধারণত ব্যাটের থেকে আপনার 1 ইঞ্চি প্রায় আপনার লম্বায় বেশি। 1 ইঞ্চি লম্বা, হ্যাঁ, এই যে উপরেও ধরেন, উপরে আপনার লম্বায় বেশি দেখা যাচ্ছে সব দিকে। তো এটা আপনার আমার অনেকেই কমেন্ট করতেন যে আসলে এই ব্যাটটা আসছে নাকি। হ্যাঁ, আমাদের হাতে আছে। এটার প্রাইস মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। কিন্তু আসলে এখানে যে পণ্য আমরা দেখাইছি, হঠাৎ দেখা যায় আসলে এই পণ্যটা শর্ট আছে, কিন্তু তখন কিছু করার থাকবে না আমাদের হাতে। তারপরে বর্তমান বাজারেটা আমরা বলছি আর কি। আচ্ছা, তারপর কি দেখবেন শামিম ভাই? তো তারপরে যেটা দেখাবো এটা হলো AM এর আপনার একটা ব্যাট, AM দেখতেই পাচ্ছেন, AM এর আপনার এটা খুব ভালো মডেল নাম্বারটা দেখতেই পাচ্ছেন। এটা AM এর খোদাই করা, অরিজিনালি খোদাই করা, জি খোদাই করা। এই ব্যাটটা যদি আপনারা নিতে আসেন, এটা দিয়ে মারুতি 5 স্টার 3 স্টার দুটোই খেলতে পারবেন। এটা খুব ভালো মানের একটা ব্যাট। এটা 1450 টাকা মাত্র প্রাইস পড়বে, 1450 টাকা, 1450 টাকা মাত্র। জি। তো আজকে আমাদের ভিডিও এতটুকুই ছিল। অবশ্যই যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর আপনাদের জানাবেন যে কমেন্টের মাধ্যমে আসলে কি আপনারা আরো কি চান, মূলত যদি অন্য কোনো ভিডিও চান অবশ্যই জানাবেন, আমরা করার চেষ্টা করব। আর আচ্ছা, শামিম ভাইয়ের দোকানের নামে শামিম স্পোর্টস নামে ফেসবুকে একটা পেজ আছে, শামিম স্পোর্টস, অবশ্যই অ্যাড হবেন ওখানে। আমাদের অনেক অনেক অফার কিংবা আপনার নতুন নতুন কালেকশন যেটা নতুন নতুন অবশ্যই ওটা আমরা ওখানে পোস্ট করে থাকি। অবশ্যই যারা অ্যাড আছেন তারা তো দেখছেনই, আর যারা অ্যাড হন অবশ্যই অ্যাড হবেন। আর এর পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরো শামিম ভাই আমার চ্যানেলে দেখতে পারবেন। আচ্ছা শামিম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম শামিম ভাই। ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।